থেকে ঠিক এরকম সাউন্ড হচ্ছে, যা খুবই অ্যাবনর্মাল, অর্থাৎ মোটরের বেয়ারিংটা ভেঙে গেছে। আমরা এখন এই নষ্ট বেয়ারিং ভেঙে যাওয়া স্পিন্ডল মোটরটিকে খুলে ফেলবো। তো স্পিন্ডল মোটরটিকে ধাপে ধাপে খুলে ফেলা হচ্ছে। স্পিন্ডল মোটরের ডান দিকে এবং বাম দিকে কিছু বোল্ট, অ্যালেন বোল্টের মাধ্যমে আটকানো আছে। তো আমাদের ভাই মোহাম্মদ হাবিবুর কাজ করতেছে। তো এখন আমরা প্যানেল বোর্ডটি খুলে ফেলবো। প্যানেল সংযুক্ত তার যেটি আছে এটি খুলে ফেললাম, কারণ রাউটারটিকে খুলে ফেলতে হলে আমাদের অবশ্যই এই প্যানেলটিকে খুলে ফেলতে হবে। ঠিক এখানে দেখেন 3টি ওয়্যার রয়েছে, UVW, ইয়েলো, রেড এবং হচ্ছে ব্ল্যাকের সঙ্গে ব্লু দেয়া আছে। তো আমরা কালার সিকোয়েন্সটা মেনটেন করব, প্রয়োজনে ছবি উঠায় রাখবো, যেন পরবর্তী মোটরের সংযোগটিতে আমাদের কোনো প্রকারের প্রবলেম না হয়। তো ধাপে ধাপে প্যানেলটি খোলা হলো। আমি এখন আমার সহযোগী ভাই মোহাম্মদ হাবিবুরকে সাহায্য করতেছি, সহযোগিতা করে স্পিন্ডল মোটরটিকে নামিয়ে ফেললাম। তো বেয়ারিং ভেঙে যাওয়া স্পিন্ডল মোটরটি সম্পূর্ণরূপে নামানো হলো। এই হচ্ছে আমাদের প্লেট, বেস প্লেট, মোটর বেস প্লেট। মোটর বেস প্লেটটিকে নামিয়ে নেওয়া হচ্ছে কিছুটা ক্লিন করানোর জন্য। তো আমরা মোটর বেস প্লেটটিকে নামিয়ে নিলাম। আমরা বেস প্লেটটিতে দেখলাম। এখন আমাদের যে নতুন স্পিন্ডল মোটরটি আমরা ইনস্টল করব বা বসাবো, সেই নতুন স্পিন্ডল মোটরটি আনবক্সিং করা হচ্ছে। এটিও হচ্ছে একটি 6 কিলোওয়াটের স্পিন্ডল মোটর, 300 হার্স এবং 18,000 RPM যুক্ত একটি মোটর, যার 3 ফেজ 220 ভোল্ট ইনপুট দিতে হবে, আর এর পাওয়ার হচ্ছে 6 কিলোওয়াট। তো মোটর আনবক্সিংটি আপনারা দেখতেছেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে স্পিন্ডল মোটর, একদম ইনটেক একটি 6 কিলোওয়াটের স্পিন্ডল মোটর। তো ভিউয়ার্স, কাহিনী যেটা হয়েছে, আমাদের পুরাতন যে স্পিন্ডল মোটরটি ছিল তার বোল্ট লাগানোর পজিশনগুলো ছিল সাইডে, অর্থাৎ সাইডে কিছু বোল্ট লাগানোর সিস্টেম ছিল। আর আমরা যে নতুন স্পিন্ডল মোটরটি নিয়েছি, সেই নতুন স্পিন্ডল মোটরটির বোল্ট লাগানোর পজিশনটি হচ্ছে মাঝে, আর এর জন্যই বেস প্লেটে আমরা মাঝে 6টি হোল করে নিয়েছি আমাদের নতুন স্পিন্ডল মোটরটিকে অ্যাটাচ করার জন্য। এবং আমরা কিছু বোল্টকে মডিফাই করতেছি, মানে বোল্টগুলোকে কেটে সংযুক্ত করার উপযোগী করে নিচ্ছি। আসলে ছোটোখাটো একটু মডিফাই করা লাগলো, এছাড়া স্পিন্ডল মোটরটিকে এখানে কোনোভাবেই বসানো যাচ্ছিল না, যেহেতু আসলে দুটির স্ট্রাকচার দুই রকম, একটি সাইডে বোল্ট লাগানোর সিস্টেম আর একটির হচ্ছে মাঝে। তো আমরা বোল্টগুলো চেক করে নিলাম সঠিকভাবে ঠিক আছে কিনা। এখন আমরা স্পিন্ডল মোটরটিকে এই বোল্টের মাধ্যমে আটকিয়ে দিব। তো দেখেন বোল্টগুলোকে কিন্তু আটকানো হয়েছে সঠিকভাবে, এবং স্পিন্ডল, এটি হচ্ছে নতুন স্পিন্ডল মোটর। এই নতুন স্পিন্ডল মোটরটিকে পিছন সাইড থেকে আমরা ওর বোল্টগুলোকে আটকিয়ে দিচ্ছি আর কি। এখানে 6টি বোল্ট লাগাবো আমরা, যেহেতু 6টি এখানে লাগানোর পজিশন রয়েছে। তো এটা কিন্তু একটা মডিফাই আসলে। তো এখন ভিউয়ার্স, আমরা কানেকশন দিব। কানেকশন অ্যাজ ইউজুয়াল এর আগের মতোই, ইয়েলো, রেড অ্যান্ড ব্ল্যাকের সঙ্গে ব্লু। তো এখানে ব্রাউন রয়েছে, ব্রাউনের সঙ্গে আমরা ব্লু দিয়ে দিব, অর্থাৎ ইয়েলো, রেড এই দুটোকে ঠিক রাখবো, আর বাকি যেটা থাকে সেটার সঙ্গে আমরা বাকি কানেকশনটি দিয়ে দিব। এটাকে একটু শক্তপোক্তভাবে দিবেন যেন কোনো সমস্যা না হয়। তো আমরা এখন প্যানেলের কাভারটি লাগিয়ে দিচ্ছি, সেফটি কাভার। তো মোটামুটি আমাদের মোটর ইনস্টল কিন্তু হয়ে গেল।
তো ভিউয়ার্স দেখেন এখন সাউন্ড অনেক স্মুথ।